আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরেকটি ইলেকট্রিক্যাল টিউটোরিয়াল অ্যান্ড রিভিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে রাতের বেলা ফ্রিজ রেফ্রিজারেটর অতিরিক্ত শব্দ কেন করে। তো আজকের এই পুরো ভিডিও জুড়ে ফ্রিজ রেফ্রিজারেটর রাতের বেলা কেন শব্দ করে এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি আপনি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাহলে খুব সহজে আপনি জানতে পারবেন রাতের বেলা ফ্রিজ কেন বেশি শব্দ করে। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইজ, আমরা কম বেশি সবাই ফ্রিজ রেফ্রিজারেটর ইউজ করি, কিন্তু আসলে আমরা কেউ জানি না যে ফ্রিজ রাতের বেলা কেন অতিরিক্ত শব্দ করে। তো এই শব্দটা করাটাই স্বাভাবিক, করবেই, প্রত্যেকটা ফ্রিজই করবে। তবে 85% ফ্রিজের এই অতিরিক্ত শব্দটা হয় না। 15% ফ্রিজে এইরকম অতিরিক্ত শব্দটা হয়ে থাকে। তো এই অতিরিক্ত শব্দটা কেন হয় বা ফ্রিজে রাতের বেলায় শব্দটা কেন হয়, এই বিষয় নিয়ে আজকের এই পুরো ভিডিও জুড়ে আমি আলোচনা করব এবং আপনাদের ক্লিয়ারভাবে বুঝাই দেব। এই ভিডিওটি দেখার পরে আপনার আর কোনো চিন্তার অবকাশ থাকবে না যে আমার ফ্রিজটি কেন শব্দ করে। তো ফ্রিজের একটি মেশিন ইউজ করা হয়, সে মেশিনের নাম হচ্ছে কম্প্রেসর। তো ফ্রিজে যখন 24 ঘন্টা চলে ফ্রিজটি, তখন আধা ঘন্টা পর পর কম্প্রেসর চালু হয়। তো এই কম্প্রেসর যখন চালু হয় তখনই একটা শব্দ হয়, মানে একটা মেশিন চললে যে শব্দ হয় তেমনই এই কম্প্রেসরও একটা মেশিনের মতোই। তো এই কম্প্রেসর যখন চালু হয় তখন এই কম্প্রেসরও একটা শব্দ করে, মানে একটা ভাইব্রেট করে। তো যাদের ফ্রিজে কম্প্রেসর মানে বসানোর যে নাট বোল্ট, এটি যদি হালকা পরিমাণে একটু ঢিল থাকে তাহলে সেই কম্প্রেসারের ভাইব্রেটিং শব্দটা মানে মাত্রার চাইতে অনেক বেশি হয়ে থাকে, যেটা দিনের বেলা বোঝা যায় না। তো এটি রাতের বেলা মানে যখন পরিবেশ একবারে সুমসাম হয়ে যায় তখন আর কি এই শব্দটা মানে বিকট আকার ধারণ করে। তো যাদের ফ্রিজে এই মানে শব্দটা আর কি অনেক বেশি, তারা ফ্রিজের যে কম্প্রেসর বসানোর জন্য যে নাট বোল্টগুলি ব্যবহার করা হয়েছে সেগুলি একটু টাইট দিয়ে নেবেন, তাহলেই ইনশাল্লাহ এই শব্দটি আর মানে মাত্রার অতিরিক্ত শব্দই থাকবে না। তবে শব্দ থাকবেই, একটু ঘুঁ এরকম শব্দ হবে, বা কারো ফ্রিজে এরকম পানি ফুটলে যেমন বুদবুদ শব্দ হয় এরকম শব্দ হবে, কিন্তু অতিরিক্ত শব্দ হবে না। তাদের ফ্রিজে এরকম অতিরিক্ত শব্দ হয়ে থাকে তারা অবশ্যই কম্প্রেসার বসানোর যে নাট বোল্টগুলি ইউজ করা হয়েছে সেই নাট বোল্টগুলি একটু স্লাইডের মধ্যে টাইট দিয়ে নেবেন, তাহলেই আপনার ওই ফ্রিজের এই ভাইব্রেটিং শব্দটা কমে যাবে, রাতের বেলা শব্দটা কম হবে। এছাড়া আর অন্য কোনো কারণ নেই। তবে ফ্রিজে এরকম শব্দ হওয়ার আরও অনেকগুলি কারণ আছে, এগুলি আমি আরেকটা অন্য ভিডিওতে বিস্তারিতভাবে বুঝাই দেব। শুধু আজকের যে টপিকটা, শুধু কম্প্রেসার চালু হলে যে ভাইব্রেট হয় সেটি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আশা করি আমার এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কেউ বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো এই হচ্ছে মূলত রাতের বেলা ফ্রিজ শব্দ করে এই কারণেই। তো ভিডিওটি যদি আপনি বুঝে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার ফ্রিজটি নিজেই রিপেয়ার করে ফেলান। তো কীভাবে রিপেয়ার করবেন সেটা তো আমি আপনাদের জানাই দিলাম। শুধু নাট বোল্টগুলি টাইট দিয়ে নেবেন, তাহলেই আপনার ফ্রিজের যে ভাইব্রেটিং শব্দ এটা অনেক কমে যাবে। তো গাইজ, আজ আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী অন্য কোনো আরেকটি মূল্যবান ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।